কক্সবাজার, যা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন কেন্দ্র। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এছাড়াও রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন ক্যাবল ল্যান্ডারিং স্টেশন। পর্যটন শিল্পকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে অনেক হোটেল। বাংলাদেশ পর্যটন কেন্দ্র নির্মিত মোটেল ছাড়াও সৈকতের একদম নিকটবর্তী রয়েছে বেশ কয়েকটি 5 তারকা মানের হোটেল। এছাড়াও এখানে পর্যটকদের জন্য গড়ে উঠেছে ঝিনুক মার্কেট, বার্মিজ মার্কেট, প্যারাসেলিং, ওয়াটার বাইকিং, বিচ বাইকিং, কার্নিভাল, সার্কাস সহ অসংখ্য ফটোশ্যুট স্পট। এত কিছু থাকার পরেও একটা জিনিসের অপূর্ণতা ছিল আমার কাছে, আর সেটা হলো সমুদ্রের নীল জলরাশি ভ্রমণের আক্ষেপ। যদিও কক্সবাজার থেকে সেন্ট মার্টিন ভ্রমণে তা পাওয়া যায়, কিন্তু দুঃখজনক এটা যে সেন্ট মার্টিন যাওয়ার সুযোগ থাকে বছরে মাত্র 4 মাস, বাকি সময় বন্ধই থাকে। এ সময় ঘুরতে আসা পর্যটকদের কাছে নীল জলরাশি দেখা দুঃস্বপ্নের ব্যাপার ছিল, আর এই নীল জলরাশি দেখা যাবে এখন 12 মাস। হ্যাঁ বন্ধুরা, কক্সবাজারে চালু হয়েছে এমনই একটি বোট, যা কক্সবাজারের বিচ পয়েন্ট থেকে সোনাদিয়া দ্বীপ হয়ে সমুদ্রের গভীরে গিয়ে নীল জলরাশি দেখে আসতে পারবেন। এটি মূলত সেমি হাফ ক্যাবিন ইয়াসিক টাইপের একটি বোট, আর এই বোটে রয়েছে 2টি বেড টাইপ সিটের ক্যাবিন, আছে টয়লেট সুবিধা ও চা কফি খেতে খেতে নীল জলরাশি দেখার সমুদ্র ভ্রমণ। এই বোটে একসঙ্গে 14 জন মতো ভ্রমণ করতে পারবেন, যা একটি বড় পরিবার একসঙ্গে অথবা একাধিক পরিবার একসঙ্গে ভ্রমণ করতে পারবেন। এছাড়াও যারা কাপল বা সিঙ্গেল আসেন, তারাও শেয়ার ট্রিপের মাধ্যমে নীল জলরাশি দেখার সমুদ্র ভ্রমণ করতে পারবেন। এই বোটে প্রতি ঘন্টা হিসেবে রাউন্ড ট্রিপও দিতে পারবেন। এছাড়াও নির্দিষ্ট টাকার বিনিময়ে ডে লং রিজার্ভ বা শর্ট ট্রিপ রিজার্ভ নিয়েও সমুদ্র ভ্রমণ করতে পারবেন। নীল জলরাশি দেখার এই বোটটি পাবেন কক্সবাজারের 2টি পয়েন্ট থেকে। একটি হলো এক্সোটিকা সাম্পান হোটেল পয়েন্ট থেকে, আরেকটি বিআইডব্লিউটিসি কর্ণফুলী ঘাট থেকে। সরাসরি বোটের সাথে যোগাযোগ করতে চাইলেও করতে পারেন। ভিডিওতে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। আপনার কক্সবাজার ভ্রমণ আনন্দময় ও নিরাপদ হোক।